সিজলিং শ্রেয়া। আজকে আমি ওয়ার্ক ফ্রম হোম নিয়েছিলাম অ্যান্ড বাড়িতে বসে, যেহেতু আমি এখন আপাতত আসানসোলে আছি, তো বাড়িতে বসে কাজ চলছে। অ্যান্ড আজকে মোবাইল ইন্টারনেট দিয়ে আমি যে কাজ করেছি, আজকে প্রচণ্ড ইস্যুস আমি ফেস করেছি। তো সেটার জন্য আজকে ভাবলাম যে যাই আর জিও ওয়াইফাইটা নিয়ে চলে আসি। তো সেটাই আপাতত আনতে চললাম। স্টে টিউন, আমার সাথে থাক। সো ফাইনালি নিয়ে চলে এসেছি আমার জিও ওয়াইফাই। তো এটা এখন আনবক্সিং করব, আমার সাথে থাকো। আর কত কি পড়লো, কি নিলাম, এটার সাথে কি নিতে হয়েছে, এক্সেট্রা এক্সেট্রা। তো হোয়াট এভার, তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে পুরো ডিটেলস এই ভিডিওটার মধ্যে দেওয়া আছে। তো ভিডিওটা শেষ অবধি দেখো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আমি আসানসোলে একটা জিও স্টোর থেকে জিও ওয়াইফাই ডেটা কার্ডটা কিনে নিয়েছি। তো দেখো এখান থেকে এই ফার্স্টেই একটা জিও বাস্কেট দিয়েছে, আর তারপরে এই যে আমার জিও ওয়াইফাই বেরিয়ে গেছে। এরপর এটা আনবক্সিংয়ের পালা স্টার্ট হচ্ছে। তো এটার প্রাইস ডিটেলস সম্বন্ধে প্রথমেই বলে রাখি, এটার প্রাইস আছে 4499। তোমরা যদি অনলাইনে নাও তাহলে এটা মোটামুটি 2162। আমি দেখো পাশে স্ক্রিনশট শেয়ার করে দিয়েছি। আর যদি অফলাইনে নাও তাহলে 2800-তে আমি পেয়েছি। তো বিভিন্ন স্টোরে বিভিন্ন দাম এটা ভ্যারি করে। তো যাই হোক, সিম কার্ড নিয়ে ইনক্লুডিং এভরিথিং আমাকে পে করতে হয়েছে 2949, মানে 2949 টাকা। তো তারপরে যেটা বলবো সেটা হচ্ছে এই জিওর এই প্রোডাক্টটা মেনলি মেড ইন চায়না। তো এটা ইন্ডিয়ান প্রোডাক্ট নয়। তো যাই হোক, এবার এই বক্সের ভেতরে কী আছে সেগুলো দেখার পালা স্টার্ট। তো ফার্স্টে এই জিও ওয়াইফাই ডেটা কার্ডটা বের করে নিয়েছি। তারপরেই দেখো এখানে কেবল, অ্যাডাপ্টার, ব্যাটারি, ওয়ারেন্টি কার্ড, ইউজার ম্যানুয়াল আছে। অ্যান্ড এর সাথে সাথে আমাকে একটা জিও সিম কার্ড এক্সট্রা কিনতে হয়েছিল। তো যেটা একদিক থেকে খুব ভালো, কারণ আমার ফোনের যে সিম কার্ডটা ইনসার্ট করা আছে সেটা বারবার করে যদি আমি খোলা পড়া করতে থাকি তাহলে সেই সিচুয়েশানটা খুব একটা মেসি টাইপ হয়ে যায়। তো যাই হোক, এরপর আসি আমি এটার কি ফিচার সম্বন্ধে। তো এটার মেন কি ফিচার্স সম্বন্ধে বলতে গেলেই ডিভাইস থ্রুপুট হয় বা আউটপুট কতটা দিচ্ছে সেটার উপর ডিপেন্ড করে। তো এটা পার মিনিট 150 Mbps স্পিড দেয়। অ্যান্ড এক্সপেন্ডেবল মেমোরি এটার আছে 32 GB, স্পিড এটা 4G। অ্যান্ড কল সাপোর্ট বলতে অনলি ফর অ্যান্ড্রয়েড স্মার্টফোন। অ্যান্ড এটার মডেলের নামটা হচ্ছে M2S। এটার কালার হচ্ছে, সাথে এই যে আমাকে একটা জিও নিউ সিম কার্ডও দিয়েছে। তো সো ইয়া গাইস, আজকে ভিডিওটা এই অবধি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। টিল দেন বাই বাই, লাভ ইউ গাইস।